उनके वो सेंटर में रखा है बोलो। स्टार्ट लाइफ कर छो শুরু হয়ে গেছে। ওকে, আই এম সরি, লাস্ট মোমেন্টে এসে একটু ইন্টারাপশন ঘটে গেল, আমরা আবার নতুন করে করছি এই শাড়িটা। সুপর্ণা, প্যাক করো, ওটা লাগবে না, ছেড়ে দাও, এটাই আসো। এটা হচ্ছে শাড়িটা, আমি একটু এটা দেখাবো। হ্যাঁ, এটা একটু শাড়িটা আমি কোথা থেকে দেখাচ্ছিলাম, একটু শুরু করব আঁচল থেকে দেখাচ্ছিলাম। ওকে, প্রাইসটা আবারও বলে দিই। প্রাইস জো হ্যাঁ, ইয়ে সেকেন্ড ভিডিও হ্যাঁ, আজ কে এপিসোড কাজ সেকেন্ড ভিডিও হ্যাঁ, ইয়ে শো স্টপার শাড়ি হ্যাঁ, লাস্ট শাড়ি থা, ইসমে ইন্টারাপশন আ গে নেটওয়ার্ক মে। তো প্রিভিয়াস জো এপিসোড হ্যাঁ, বহুত সারে রেঞ্জ কাজ শাড়ি হমনে দেখা হ্যাঁ, 2000 সে শুরু করকে 1 লাখ তক সবই দিখা দিয়ে অলরেডি প্রিভিয়াস এপিসোড মে। তো ডেফিনেটলি ও দেখনা না ভুলিয়েগা, ডেফিনেটলি দেখিয়েগা, আর আগর আচ্ছা লাগে তো শেয়ার কিজিয়েগা, ঠিক আছে। আর বুকিং প্রসিজার জো হ্যাঁ, ও টেক আ স্ক্রিনশট এন্ড সেন্ড ইট টু আওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারস, জো কি 9073037351 and we have another number that is 9331849592, ठीक है। अभी हम डिफरेंस ठीक ही हुआ जो होता है अच्छे के लिए होता है, क्योंकि इस साड़ी को लेके कुछ बोलना है टाइम भी लग जाएगा, और क्योंकि हम शेयर करेंगे हम मेरे पास और भी साड़ियाँ हैं, कंपेरिजन जो है वो बता देंगे, क्योंकि क्यों इसका प्राइस ज़्यादा है, क्यों उसका प्राइस कम है, और क्यों 2000 का साड़ी वो भी हैंड ओवन है कि पर फिर भी उसका प्राइस 2000 क्यों है, ठीक है, ये हम बता देंगे। ये साड़ी देखिए, कलर जो है आइवरी शेड में है, और आई गेस हमको सुनाई दे रहा है, प्लीज एम आई ऑडिबल, प्लीज क्यों देखे जानाओ जे आमाके ठीक करे देखा बा शोना जाच्छे किना। थैंक यू वेरी मच, दिस इज लाइक यू नो अ सेट, तो डेफिनेटली piece of an art, देखो दिस इज द बैक पार्ट ऑफ द साड़ी, ये है बैक पार्ट और ये है फ्रंट पार्ट, ये है फ्रंट पार्ट या ये है बैक पार्ट, देखिए ठीक है। अभी आप लोग पूछ सकते हो कि ये जो साड़ी है इसमें उतना सारा कलर्स भी नहीं है, और पिछले जो साड़ी दिखा है उसमें बहुत सारे कलर्स थे, तो और साड़ी साड़ी में काम भी उतना नहीं है, ये ऐसा जाएगा, ये बॉर्डर है और साड़ी साड़ी में ये बूटीदार साड़ी है ये, और नीचे वाला जो बॉर्डर है वो थोड़ा ऐसा आएगा, तो इसका प्राइस इतना ज़्यादा क्यों है, 1 लाख क्यों है इसका प्राइस, तो बता देते हैं क्यों है। क्योंकि जैसे कि हम बता रहे थे, ये जो साड़ी किया हुआ है एक आदमी से किया हुआ है, एक आदमी ने किया है फर्स्ट ऑफ ऑल, एंड सेकेंड ऑफ ऑल हम इसका पीछे वाला डिजाइन उसे हटा दो, অদিতি বলছে এটা কি আমাদের বাংলা শাড়ি, একদম একদম বাংলা শাড়ি, আমি কি এমনি এমনি বললাম যে আমরা গর্বিত আমাদের ভালোবাসাটা, কেন কেন এটা বাংলা শাড়ি, একদম বাংলা শাড়ি, একটু কাছে আনো, यहाँ पे देखिए, यहाँ पे इंट्रिकेसी देखिए और यहाँ पे देखिए, यहाँ पे फोकस करो, ये देख के लग रहा है जैसे कि ये पैच्ड है, पर ये पैच्ड नहीं है, ये वीविंग है, यही भावे वीविंग टा करा हुए थे, एवं आरो एक टा कारण है ये शाड़ी टर प्राइस बेशी, शेटा होच्छे ये टा देखो, दिस इज द साड़ी, यहाँ पे क्या हो गया, ये एक एक पेटल में, एक एक पेटल में एक एक कलर जा रहा है, राइट, ये एक पूरा फ्लावर है, इसमें एक एक पेटल्स में एक एक कलर को भरा गया है, इस यहाँ पे देखिए, ये एक फ्लावर है, इसको आउटलाइन किया गया है ब्लैक से, ठीक है, इसको आउटलाइन किया गया है ब्लैक से, और ये वाइट है, इसमें कोई आउटलाइन नहीं है, आउटलाइन का काम नहीं है। अगर हम बोलेंगे कि ये आप लोगों का होमवर्क है, आप लोग एक काम कीजिए, आप लोग सोच, आप लोग मतलब सोचिए,
कि अगर ये आप लोगों को करने दिया जाए कि एक फ्लावर को ऐसे इंट्रिकेसी से करो और ये बीच में से ऐसे ब्लैक लाइन को भरो, और यहाँ पे देखिए कहाँ है ये लाइन गुलो माझखान तक जा आँचले गए आँचले देखो ये आँचले ये माझखान तक एरक मेजरमेंटे आना এইভাবে। এবার একটা ইন্টারেস্টিং চিজ আমি বলি, এই শাড়িটা যেটা রয়েছে এই শাড়িটা আমরা যেটা একটু ইয়ে করো, আমরা স্কেচ করি তো, আমরা যখন খাতায় পেনে স্কেচ করি, আমরা পেন দিয়ে পেন্সিল দিয়ে করি তো, পেন্সিল দিয়ে স্কেচ করি তো, আমাদের এটা কখনো কোনো শাড়িতে দেখবে একটু স্কেচের দাগ থাকে। কেন থাকে? কারণ ওটাকে প্রথমে আগে একটা হালকা স্কেচ করে না যায়, ওর ওপর দিয়ে দিয়ে সুতো চালানো হয়, রাইট? ये साड़ी में कोई स्केच नहीं किया गया है, राइट? ये साड़ी में कोई भी स्केच नहीं है, ये एकदम आई मेजरमेंट के मतलब एकदम चोखेर एवं हाथेर एवं जतटा आमार नलेज आछे सेई मेजरमेंट अनुजाई शाड़ीटाके करा हुएछे। भावते पारछो पुरो शाड़ीटा किन्तु एइभावे करा, देखो कि सुंदर, आमार भीषण भालो लागछे এটা যখন দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা এই যে পেটেলটা রয়েছে এইভাবে আলাদা করে ব্ল্যাক সুতোটাকে এইভাবে ঢুকিয়ে দেওয়া, এর মধ্যে হোয়াইটের মধ্যে এইভাবে ব্ল্যাকের কাজ করা, এইভাবে পেটেলসগুলোর কাজ করা, এই সাদার পাটটাকে নষ্ট না করে না ঘেটে বিচ মেসে এসে ব্ল্যাক কো মতলব ব্ল্যাক কা কাম লানা, ইয়ে বহুত হি ডিফিকাল্ট হ্যায়। আগর আপ লোগোঁ কো হাম বোলেঙ্গে তো আপ লোগ নহীঁ কর সকোগে। और एक इंटरेस्टिंग बात है कि एक घंटे में एक एज के बाद कोई भी हम लोगों का जो वीवर है काकू जे आछेन, एक घंटा एकटा काज करा जाए, एक घंटा जतटा काज करा जाए तार ओखाने स्टॉप करते हैं। केनो जानो? कारण चोखे प्रेशर पड़े, চোখে ভীষণ প্রেশার পড়ে, ওই জন্য এক ঘন্টার বেশি কিন্তু এই শাড়িতে কাজ করা যায় না। দ্যাটস দ্য অনলি রিজন। ওই শাড়ি যদি 10 দিন লাগে, কথার কথা বলছি, এই শাড়িটা যদি 10 দিন লাগে, এই শাড়িটা 20 দিন লাগবে করতে। ওই শাড়িটা যদি 10 দিন লাগে, এই শাড়িটা 20 দিন লাগবে কমপ্লিট হতে। বুঝতে পেরেছ? ওই জন্য ওই শাড়িটার ইন্ট্রিকেসি অনেক বেশি। অথচ এই শাড়িটা কিন্তু ওই শাড়িটার তুলনায় কালার্স এখানে প্রচুর রয়েছে, কালার্স গোলাপি রয়েছে, অলিভ রয়েছে, কিন্তু ওই ওইখানে কিন্তু কালার্স অনেক বেশি হয়েছে, কারণ একটা কালার্সের শেড অনেকবার ব্যবহার হয়েছে, ওটা 50,000, আর ওটা দুজনের কি তিনজনের দ্বারা করা হয়েছে। এই শাড়িটা কিন্তু একজনের হাতে তৈরি। এবং সব থেকে কষ্টের জায়গা কোথায় জানো? এই শাড়িটা শুধু এই ইন্ট্রিকেসির জন্য কিনবে তা নয়, এটা আমাকে তোমরা সহযোগিতা করবে যদি কথা বলি 1 লাখ রুপিস একটা শাড়ির দাম। এই শাড়িটা যদি তোমরা গ্রহণ করো, এই শাড়িটা যদি গ্রহণযোগ্যতা পায়, তাহলে আমি বুঝবো যে আমার আমার সেই সেই দামটার জন্য দামটাও কাজ করবে, যে আমি 1 লাখ টাকার শাড়ি দিতে পারলাম কাউকে। এবং শুধু 1 লাখ টাকার শাড়ি নয়, 1 লাখ টাকাটা শুধু দাম, আমি শাড়িটা সোকল শাড়িটা আমি কাউকে পৌঁছে দিতে পারলাম, এটা একটা আমার ভালো লাগা। আমি সাহস পাবো আরও একটা 1 লাখ টাকার শাড়ি তোমাদের সামনে দেখানোর জন্য, কারণ কোনো শাড়ির তো এমনি এমনি প্রাইস হয় না, এমনি এমনি তো দেয় না। শাড়ির মধ্যে তো নিশ্চয়ই কিছু থাকতে হবে, একটা মেরিট তো থাকতে হবে, না তো তুমি কেন দেবে আমাকে 1 লাখ? 2000 টাকাও যদি তুমি আমাকে দাও, তাহলে তুমি কেন দেবে যদি সেটার মধ্যে মেরিট না থাকে, তাই না? সুতরাং এই শাড়িটার মধ্যে এই শাড়িটা যদি তোমরা নাও, শুধু সেই ভালো লাগাটা থাকবে না। এবং আমি যদি যতগুলো লাখ টাকা শাড়ি বেচবো, আমি বিক্রি করতে পারবো, আমি ওই লোকগুলোর পাশে দাঁড়াতে পারবো। আজকে এই একটা শাড়ি, আমার ওয়ার্ড্রোপের এটা শাড়ি আমি তোমাদেরকে বার করে দিয়ে দিচ্ছি। আমি আমার জন্য বানাতে গেলে কেন আমাকে কাকুর কাছে রিকোয়েস্ট করতে হবে, কেন জানো? কারণ এইসব শাড়ি এখন খুব কম তৈরি হচ্ছে। কেন কম তৈরি হচ্ছে? কারণ কম বিক্রি হচ্ছে, কম তোমরা নিচ্ছ, এই ভালো জিনিসগুলো হারিয়ে যাচ্ছে। এবং তার কাকুর দুটো ছেলে রয়েছে, এবং তার ছেলে এইসব কাজে কিন্তু একদম পারদর্শী, ইকুয়াল লেভেলে পারদর্শী, কিন্তু তারা কিন্তু এই কাজগুলো আর করতে পারছে না, তারা প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছে না। তারা তাদের দক্ষতাকে কখন সেগুলো সাফল্য পাবে? যখন আমি একটা জিনিস প্র্যাকটিস করব, একটা জিনিস ভালো করে একটা কাজের মধ্যে রেগুলার থাকব, তবে না আমার দক্ষতাটা বাড়বে। সেই ছেলেগুলো কাজ করার সুযোগ পাচ্ছে না,
ফলে কি হচ্ছে যে একটা সময়ের পর মিউজিয়ামে গিয়ে দেখতে হচ্ছে, 10 বছর পর যদি ওয়ার্ড্রপ থেকে বার করো তোমরা বলবে যে এই শাড়িটা আমার কাছে ছিল, 100 বছর থাকা শাড়ি, 100 বছর পুরনো, এইসব আগেকার দিনে যে বলতাম। আমি বলছি তোমাদের 10টা শাড়ি কম নাও আমার থেকে, কিন্তু এরকম একটা শাড়ি নাও, আমাদের পাশে দাঁড়াও, শুধু আমাদের পাশে বলতে আমার পাশে দাঁড়াও, কারণ আমারও কনফিডেন্সের প্রয়োজন আছে, আমারও কাজ করার সহযোগিতার ভীষণ মোটিভেশনের প্রয়োজন আছে অবশ্যই, এটা আমি একদম ওপেনলি বলতে পারি, আমার লুকানোর কিছু নেই, এবং তাদের পাশে দাঁড়ানোটা প্রয়োজন রয়েছে। আজকে 100,000 আমি এগুলো নিয়ে স্টোরি অবশ্যই করব, সুতরাং এগুলো সংগ্রহের শাড়ি, এগুলো রাখো একটা করে, অপূর্ব দেখতে। তুমি কাজটা বুঝতে পারছো তোমরা? জাস্ট একটু দেখো তো, এইভাবে ভাবতে পারছো যে তোমরা, একবার আমি বললাম তো একবার হোমওয়ার্ক করো, তোমরা ভাবো যে কাজটা তোমাদের দেওয়া হয়েছে করতে, তোমরা ভাবতে পারছো? একবার সেইভাবে ভাবো তো, কারণ আমরা শুনছি, তোমরা অনেকেই বসে আমার কথা শুনছো যে মঞ্জিমা বলছে, কিন্তু একবার জাস্ট এটা মাথায় নাও তো, যদি আমাকে এই শাড়িটা করতে বলা হয় তাহলে আমার কীরকম লাগবে, এবং আমাকে কতটা পেশেন্স লেভেল নিয়ে কাজটাকে করতে হবে, কতটা সময় একটা শাড়ির পেছনে আমাকে দিতে হবে, এবং আমাকে অন্য কাউকে ইনভলভ করতে হবে একটা শাড়ি শেষ করার জন্য, এবং সেখানে আমি একা কাজটাকে তুলবো, কীরকম, বুঝতে পারছো? এটা বোঝাটা বোধ হয় সত্যি দরকার আছে। শুধুমাত্র কোনো শাড়ি গায়ে ফেলে নেব, এইসব শাড়ির সাথে ইমোশন জড়িয়ে রয়েছে, অনেক মানুষের অনেক ভালোবাসা জড়িয়ে রয়েছে, অ্যান্ড আমি আশা করবো সেটাকে বুঝেই তোমরা গায়ে ফেলবে। আমি বারবারই বলি, আমি কোনোদিন রিকোয়েস্ট করব না, কিন্তু তোমাদের অবশ্যই আমার এখানে বসে যেটুখানি দায়িত্ব আমি নিশ্চয়ই সেটা করবো, আমি সেটাই করছি। তোমরা প্লিজ একটা করে এরকম শাড়ি রাখো, আমি একটু গায়ে ফেলবো, এটা অপূর্ব অপূর্ব। এবং কাকুর কাজ নিয়ে আমি অবশ্যই, কাকুর কাজ নিয়ে বা কাকুকে নিয়ে বলার যোগ্যতা আমার কতটা আছে আমি জানি না, অবশ্যই নেই, কারণ আমি ওনার স্টুডেন্টই বলতে পারো, আমি কাকুর কাছে বসে কাজ শিখি, সুতরাং সেক্ষেত্রে আমার খুব গর্ববোধ করছি যে কাকুর সাথে কাজ করার সুযোগ আমার হয়েছে। এটা হচ্ছে শাড়িটা, শামিমা ম্যাম, ইয়েস একেবারেই তাই, দিস ইজ দ্য আঁচল, বিউটিফুলি ডান। এবং আমি বলবো যে তোমরা যদি কেউ নাও, এবং এটা একটাই রিকোয়েস্ট, আমরা যখনই কোনো এক্সিবিশন করি তখন এই শাড়িগুলো, আমাদের পার্ক সার্কাসে একটা এক্সিবিশন হয়েছিল, সেখানে বোধহয় এই শাড়িটা অনেকেই দেখেছো, যদি মনে করো তাহলে হয়তো দেখেছো। কেন বলছি, কারণ এক্সিবিশন মানে কি, আমরা সবসময় বেস্টেস্ট হ্যান্ডক্রাফটেড কিছু শাড়ি, যেটা বেস্ট ভার্জন অফ হ্যান্ডক্রাফটের যেগুলো বেস্ট ভার্জন, সেগুলোই আমরা কিন্তু ড্যামিতে পরিয়ে রাখি, রাইট? তো সেক্ষেত্রে এই শাড়িটাও বেস্ট বলেই কিন্তু আমরা এই শাড়িগুলো এক্সিবিশনে দেখাই, যেগুলো নিয়ে আমি কাজ করছি। আমার কাজ তো অবশ্যই আছে, আমার ব্যবসা তো অবশ্যই রয়েছে, আমি তো প্রফিট অন্য শাড়ি দিয়েও করছি, আমি এগুলো দিয়েও করছি, কিন্তু এই শাড়িগুলো, আমি এই শাড়িগুলোকে নিয়ে কাজ করতে পারছি, এটা আমার জন্য একটা ভীষণ গর্বের ব্যাপার, আমার ভীষণ ভালো লাগার বিষয়। এটা দেখো, অনেক মানুষের অনেক পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম এবং ইমোশন কিন্তু এইসব শাড়ির সাথে ভীষণ ভীষণভাবে জড়িয়ে রয়েছে। দিস ইজ দ্য শাড়ি, এই আউটলাইন করাটা কিন্তু 4টেখানি কথা না, শাড়িটা দেখো এরমভাবে আউটলাইন করা হয়েছে, একটা কাজের মধ্যে আরেকটা এইভাবে ঢুকিয়ে দেওয়া। এই যে যেমন এই পদ্মটা দেখো, একটা ফুল সাদা রঙের যাচ্ছে, তার মধ্যে নীল কালার হুট করে চলে আসলো, উইচ ইজ ফাইন। এক একটা পেটালে এক একটা কাজ আমরা দেখি, কিন্তু একটা পেটালে দুটো কালার, এটা কি দেখেছি? এটা কিন্তু আমরা দেখিনি। আর আমরা 2000-এর শাড়িটা দেখব, কটনগুলো 4000-এর একটা শাড়ি দেবে, আমি ইন্ট্রিকেসিটা বুঝিয়ে দেব। এটা তো অবশ্যই আমি এভাবে দেখাবো, আমার শাড়িটা 30,000-50,000 যেটা দেখালাম, অ্যান্ড দিস ইজ 1,00,000 কা শাড়ি। রিভার্স পার্ট শো কর রহে হাম সমঝানে কে লিয়ে, 2000 কা শাড়ি হ্যায় দেখিয়ে, ইয়ে হাতে ঘোরানো যেটা হচ্ছে, একদম হ্যান্ডওয়ার্ক রয়েছে কিন্তু হাতে ঘোরানো নেই, একদম হ্যান্ড ওভেন রয়েছে, একদম হ্যান্ড ওভেন শাড়ি কিন্তু হাতে ঘোরানো নয়, ওকে, কাজটা ঘোরানো না, মানে পেছন থেকেও যে হাতে ঘুরিয়ে একটাকে ফিনিশ করা, যেটা এইসব শাড়িতে করা, সেটা কিন্তু নয়। আমি 4000 রেঞ্জের একটা শাড়ি দেখবো ওখান থেকে,
এই যে গ্রিনটা দাও, দাও না যাও যে কোনো একটা, এত ভাবার কিছু নেই, দাও এটা দেখো, এটা দেখো গ্যাপটা দেখতে পাচ্ছ, গ্যাপটা দেখতে পাচ্ছ, এই যে আমি বলছিলাম না স্কেচ করে করা হয়, যে একটা ইয়েকে স্কেচ করে করা হয়, দেখছো একটা হালকা লাইন স্কেচ করে নিয়ে তারপরে করা হয়, এই যে এটা হচ্ছে লাইনটা দেখো, দিস ইজ দ্য রিভার্স পার্ট দ্যাট আই এম শোয়িং, এটাকে স্কেচ করে নেওয়া হয়েছে, তার উপরে এরকম ভাবে হাতে চালানো হয়েছে, ঠিক আছে? আর এটা একদম আই মেজারমেন্ট, নিজের চোখের নিজের নলেজ, নিজের এক্সপিরিয়েন্স গ্যাদার করে মানুষ যে স্কিলটা ডেভেলপ করেছে সেইভাবে কিন্তু এই শাড়িটা, এখানে কোনো পেন্সিলের স্কেচ দেখতে পাচ্ছো, দেখতে পাচ্ছ না, কিন্তু ওই শাড়িটা দেখতে পেয়েছো, তাই তো? এটাই হচ্ছে ডিফারেন্স, বুঝতে পেরেছ? এটা হচ্ছে শাড়িটা অসাধারণ, দিস ইজ আ মাস্টারপিস, একেবারে একটা মাস্টারপিস, এটা হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর, তাই না? অল ওভার সেটা কিন্তু একইভাবে যাচ্ছে, বুটাগুলো দেখাবো, দিস ইজ দ্য ব্লাউজ পিস, জেসে কি মানে বতায়া, শাড়ি জিতনা ভি এক্সপেন্সিভ হো, অর্গ্যানজা কে সাথ জো ব্লাউজ পিস আতা হ্য, মত বানাইয়ে, না বানানে সে হি আচ্ছা হোতা হ্য, ये बॉर्डर डेफिनेटली जरूर यूज कीजिएगा, ये बॉर्डर जो है हाथों का काम है, देखिए इसको यूज कीजिए, करना है, ठीक है, साड़ी के साथ, एंड दिस इज द ब्लाउज पीस ऑफ द साड़ी। आज के एपिसोड एखने शेष, 55,000 এটা দাও, এই তো, হ্যাঁ এটা উল্টো, ওটা না আলাদা রাখো, ওটাও ভাবে রেখো না ওখানে, হ্যাঁ দেখি, দিস ইজ দ্য সারি, ওটা ওখানে রেখো না, হ্যাঁ একদম, দিস ইজ দ্য সারি, হুম, নিশ্চয়ই একদিন করবো মাঞ্জিমা, কজ ইটস প্রাইলেস, কি কিনবো মাঞ্জিমা, ইটস প্রাইসলেস, এর কোনো মূল্য হয় না, রিয়েলি ইটস লাইক অ্যান অ্যাসেট, একদম ঠিক বলেছো, কেনাটা বড় ব্যাপার না, আমি যে শোতে দেখাচ্ছি এটা আমার কাছে অনেক বড় ব্যাপার, তোমরা গ্রহণ করলে তো অবশ্যই তার একটা আলাদা জায়গায় আমাদের আনন্দ, আমাদের খুশি হবে, যে আমার বাবার হাত দিয়ে হোক কিংবা আমাদের শাহ টেক্সটাইল পরিবার থেকে কিন্তু ল্যাক্স বব ল্যাক্স শাড়ি কিন্তু আমরা অনেক গ্রহণযোগ্যতা পেয়েছে, কিন্তু এই শাড়িগুলো বার করা, মানে এই শাড়িগুলো দেখানো, এটার একটা অন্য অনুভূতি কাজ করে ম্যাম, ওগুলোও হ্যান্ডক্রাফটেড ডেফিনেটলি, না অত দামটা কেন এতটা হলো, কিন্তু কিছু শাড়ি থাকে না যার সাথে একদম ভীষণভাবে ইমোশন জড়িয়ে থাকে, তার জন্য দেখাতেও ভীষণ ভালো লাগে, this is the set, okay, price ta bole debo arekta 49,500 after discount, ki holo abar atke jacche naki, na na atkacche na, amake ki kono customer hoye, o acha acha acha, ekhon phone korle to khub oshubidha, amar phone ta theke to লাইভ হচ্ছে ম্যাম, আপনি কিছুক্ষণ পরে করুন, আমার লাইভ শেষ হয়ে গেলে করুন, হ্যাঁ, দিস ইজ দ্য ব্লাউজ পিস অফ দ্য সারি, দাও, আচ্ছা ঠিক আছে, এখান থেকেই বলি, ও এখান থেকে তো আমি কথা বলতে পারবো, তোমাকে অ্যাড করে দিতে হবে, তাহলে ঠিক আছে, অসুবিধা নেই, ওটাই দাও, ফর বেঙ্গল জামদানি, একেবারেই, তার এটা হাতে প্রত্যেকটা শাড়ি বাংলার শাড়ি, আমরা সত্যি গর্বিত যে বাংলায় দাঁড়িয়ে এত কিছু হচ্ছে, this is the side, okay, okay,
মৈত্রী বনি চক্রবর্তী, ওনার নাম কি যিনি আর্টিস্ট, শাড়িটা কি শাড়ি, যিনি আর্টিস্ট তাকে নিয়েই আমি একদম একদিন লাইভে আসবো, ঠিক আছে? নামটা আমি এভাবে বলতে পারবো না, আমি নিশ্চয়ই অবশ্যই একদিন চেষ্টা করব তাকে আনার, তো নামটা আমি এভাবে বলতে পারবো না ম্যাম, আই এম রিয়েলি সরি। হ্যাঁ, তুমি সব শাড়ির থেকে চুজ করে যে শাড়িগুলো আনো সেটা দেখি তোমার টেস্ট বোঝা যায়, অসাধারণ কনাদাস ম্যাম, থ্যাংক ইউ ভেরি মাচ, ইট মিনস আ লট ফর মি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তসর মুগা নিয়ে চলে আসছি আমি বৃহস্পতিবার সন্ধ্যে 6টার সময়, ঠিক আছে? সন্ধ্যে 6টার সময় বৃহস্পতিবার আমি আসছি কিছু আবারও হাতের কাজের কিছু শাড়ি নিয়ে, সব রেঞ্জের থাকবে সেখানেও আজকের মতো, ঠিক আছে? তো খুব এক্সাইটেড আজ, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে আমার অনুষ্ঠান। যদি ভালো লেগে থাকে, বারবারই একটা কথা বলি তোমাদের, প্লিজ প্লিজ আমার ভিডিওটাকে তোমরা ফলো করো, শেয়ার করো এবং অবশ্যই লাইক করো পেজটাকে। রিভাইভাল বালুচুরি এপিসোড প্লিজ প্লিজ নিশ্চয়ই করবো, নিশ্চয়ই আগামী দিনে অবশ্যই তোমাকে শনিবার দেখিয়ে দেবো, যাও শনিবার দিনকে আমি রিভাইভাল বালুচুরি যেটা আছে আমার কাছে যেটা রয়েছে আমি দেখিয়ে দেবো। সোহালি পারভিন ম্যাম, নেম অফ দো সারিজ প্লিজ, উইথ সারিজ, আজকে আজ যো ভি সারিয়া হমনে দিখা হ্যায় সভি অর্গ্যানজা কে উপর জামদানি কা কাম হ্যায়, ঠিক হ্যায়, সভি অর্গ্যানজা হ্যায় অর্গ্যানজা জামদানি, ঠিক হ্যায়। মিষ্টি মা, ও মিষ্টি মা, নিউ ভার্সন অফ মঞ্জিমা, উফ সত্যি। সুপার কালেকশন আর কে বিজেতা ম্যাম, থ্যাংক ইউ ভেরি মাচ। শ্যামশ্রী কি সমশ্রী মুখার্জি ম্যাম, থ্যাংক ইউ ভেরি মাচ, আমি যদি ঠিক প্রোনাউন্স করে থাকি, শ্যামাশ্রী, ওকে শ্যামাশ্রী ম্যাম। মঞ্জিমা, নট গেটিং এনি রেসপন্স ফ্রম ইয়োর টিম, মাধবী ম্যাম ডেফিনেটলি উইল গেট আ রেসপন্স আফটার মাই শো ম্যাম, আফটার মাই শো দে উইল ডেফিনেটলি রেসপন্স ইউ, রিপ্লাই ইউ ব্যাক। আজরা কর্তা স্যার দেখাবেন প্লিজ, সঞ্চারী ম্যাম আমার অনুষ্ঠানটা তুমি বৃহস্পতিবার ফলো করো, তুমি অনেক অপশান পেয়ে যাবে, আমি দেখাবো তো, একদম দেখাবো আমি। তসর মুগা আজরক তসরের ওপরেই ম্যাক্সিমাম থাকবে, সেগুলো সব দেখাবো, তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আমার লখনউ চিকেন শাড়িটা দারুণ হয়েছে কিন্তু আমি, কিন্তু আমাকে মানাবে কি না জানি না কনাদাস ম্যাম, কী যে বলো না, দেখো তোমাকে নিশ্চয়ই মানাবে, পরে আমাকে একটা ছবি পাঠিও, ঠিক আছে? আমিও দেখতে চাই যে তোমাকে মানায় কি না, ঠিক আছে? আজ এ পর্যন্তই, দেখা হবে বৃহস্পতিবার সন্ধ্যে 6টা নিয়ে। তবে অ্যানাউন্স করতে চাইবো এই রোববার আসছি লখনউ চিকেনের কিছু হাতে করা কিছু শাড়ি নিয়ে, হ্যান্ড এমব্রয়ডার্ড শাড়ি নিয়ে আমি এই রোববার দিনকে সন্ধ্যে 7টার সময় লাইভ আসবো, এই রবিবার 8 তারিখে রোববার সন্ধ্যে 7টার সময় লখনউ চিকেনের এপিসোড নিয়ে, হোয়াইট এপিসোড যেটা হতে চলেছে সেটা কিন্তু আমি করবো, ঠিক আছে? আজ এ পর্যন্তই, দেখা হবে বৃহস্পতিবার ঠিক সন্ধ্যে 6টায়। যাওয়ার আগে যেটা সবসময় বলি, ভালো থাকো, ভালো রাখো, সুস্থ থাকো এবং অবশ্যই বাড়িতে থাকো, থ্যাংক ইউ।